সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি হলো ল্যাম্ব কোফতা রোস্ট কারি, যেটা রান্না করেছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে। যারা নতুন নতুন রান্না শিখছেন আর যারা ঝামেলা ছাড়া ঝটপট কোনো রান্না করতে চান, তাদের জন্য রাঁধুনির এই রেডিমিক্স মশলাটি খুব কাজের। চলুন আর দেরি না করে তবে দেখে নিই স্পেশাল এই সহজ রেসিপিটি। ল্যাম্ব কোফতা কারি রান্না করার জন্য এখানে আমরা নিয়েছি 2 কাপের মতো ল্যাম্বের কিমা। আপনারা চাইলে চিকেন বা বিফ দিয়েও এই কোফতা কারিটা রান্না করতে পারেন। আর নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপাদান একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার কিমাগুলো দিয়ে এখান থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য, আর দিচ্ছি পরিমাণ মতো তেল। যে বলগুলো বানিয়েছিলাম সেই বলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ল্যাম্ব বলগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ল্যাম্বগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। এবার একই তেলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ টক দই। টক দইটি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে এর মধ্যে এবার দিয়ে দিব 35 গ্রাম পরিমাণ রাঁধুনির রোস্ট মশলা, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। এবার মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে ল্যাম্ব বলগুলোকে দিয়ে দেব। ল্যাম্ব বলগুলোকে ভালো করে কষিয়ে নিব মশলার মধ্যে। মাঝে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ল্যাম্ব বলগুলো ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মাঝে দিয়ে দেব 2.5 কাপ পরিমাণ দুধ। এবার ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দুধ ঘন হওয়া পর্যন্ত রান্না করব। ঝোল ঘন হয়ে গেলে লাস্টে এতে 3-4টি কাঁচামরিচ এবং 1 চামচ ঘি দিয়ে দেব। ব্যাস, আমাদের কোফতা কারিটি এখন রেডি হয়ে গেল। এবার গরম গরম পরিবেশনের পালা। খুব সহজভাবে তৈরি এই রেসিপিটি মেহমান আসলে ঝটপট করে নিতে পারবেন। এরকম আরও সহজ এবং মজাদার রান্না রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।